আসসালামু আলাইকুম এভরিওয়ান। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনে কাপ কেক রেসিপি। তো এটার জন্য আমি ময়দা দিয়ে দিলাম 1 কাপ, বেকিং পাউডার, আমি সোডা ইউজ করিনি, বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ এবং লবণ দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ। তো শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য প্রথমে মিশিয়ে নিয়েছি, তারপরে আমি চেলে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন একটু পরিমাণেও চালনিতে না থাকে, সম্পূর্ণভাবে যেন চালা যায়, চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেছে, তারপর আমি এটা মিশিয়ে নিচ্ছি। আবার মিশিয়ে নিয়ে তারপরে চালনি দিয়ে ঢেকে রেখে এক পাশ সরিয়ে রাখবো। এখন আমি নিয়ে নিচ্ছি 4টা ডিম, কুসুম সহ ডিম, সাদা অংশ সহ। তো দিয়ে দিচ্ছি 1 চামচ থেকে সামান্য পরিমাণে, 1 কাপ থেকে সামান্য পরিমাণে কম চিনিটা আর ডিমগুলো আমি বিটার দিয়ে বিট করে নিব যতক্ষণ না হয় ডিমের ফোমটা পুরোপুরি না আসছে এবং চিনিটা গলে না যাচ্ছে। অনেকেই করেন ডিমের সাদা অংশটা প্রথমে বিট করেন, তারপরে কুসুমটা দেন। এটা আমার মনে হয় কোনো প্রয়োজন নাই। সো আমরা যেভাবে ইজি হয় সেটাই ফলো করব। তো ডিমের সাদা অংশ এবং কুসুমটা সাথে চিনি দিয়ে আমি বিট করে নিচ্ছি। আমার ভিডিওটি কিন্তু লম্বা, কিন্তু এটা আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন, ফলো করেন, আশা করি যারা নতুন তারা সুন্দরভাবে মাইক্রোওয়েভ ওভেনে কীভাবে কাপ কেক তৈরি করতে হয় পারবেন নিশ্চয়ই। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকেন। তো আমি ব্লেন্ড করে নিচ্ছি, বিটার দিয়ে বিট করে নিচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন কিন্তু ফোমি তৈরি হয়ে গেছে। এখন আমি 80% হওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তারপরে একটা স্প্যাচুলার মাধ্যমে আমি নিচের অংশটুকু উপরে দিয়ে দিলাম যাতে চিনির দানা কোনো পাশ লেগে না থাকে। তারপরে আবার বিট করে নেব। মোটামুটি 4-5 মিনিট বিট করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন বিটারটা যেন লোতে হয়, লো থেকে মিডিয়াম। হাই দিলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে তেল দিয়ে দিলাম 90%, কিন্তু আমার বিট করা হয়ে গেছে। তো আমি 1/2 কাপ পরিমাণ তেল দিয়েছি, চাইলে আপনারা তেলটা আর একটু কমও দিতে পারেন। তো মোটামুটি আমার হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন আমার ডিমের ফোমটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি বিটারের কাঁটাগুলো সরিয়ে নিব। একটা কাঁটা রেখে দিব আর একটা কাঁটা খুলে এক পাশ সরিয়ে রাখবো। তারপর আমি শুকনো উপকরণগুলো 3 ভাগে আমি দেব, অল্প অল্প পরিমাণে এটাকে মিশাতে হবে। খেয়াল রাখবেন যেন এক পাশ থেকে মিশান, অবশ্যই এক পাশ থেকে মিশাতে হবে, নইলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এবং এটা খুবই আস্তে আস্তে করবেন যাতে ডিমের ফোম নষ্ট না হয়ে যায়, না বসে যায়। তো
তো এটা খুবই আস্তে আস্তে করতে হবে। আমার ভিডিওতে হয়তো একটু স্পিডে দেখাচ্ছে, কিন্তু আমি এটা খুবই আস্তে আস্তে ধৈর্য সহকারে করেছি। আপনারাও ট্রাই করবেন। তো দ্বিতীয় ভাগও দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার মিশিয়ে নেব। আপনাদের মনে হচ্ছে যে অনেকেই হয়তো ভাবছেন যে এগুলো তো আমরা পারি। আসলে শিখার শেষ নেই। আর মানুষ কখনোই জন্মগতভাবে শিখে আসে না, আস্তে আস্তে শিখে যায়। অল্প অল্প করে চেষ্টা করার পরেই মানুষ কিন্তু সফল হয়। আমিও একটা সময় পারতাম না। তো দেখেন, শেষ ভাগটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি শুকনো উপকরণগুলো। এখন আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না মিশানো হয় ততক্ষণ কিন্তু এটা এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে। আমি কিন্তু বিটারে কাঁটা দিয়ে কিন্তু মিশাচ্ছি। তো ওই পাশে আমার দেখতে পাচ্ছেন যে কাপকেকের যে মোল্ডগুলো আমার মেয়ে তেল দিয়ে, হালকা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছে। তো যখন আমার ডোটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু আমি মিশানোর পরে কাপকেকের যে মোল্ড আছে, পেপার মোল্ড, ওইটা কিন্তু আমি এটা দিয়ে তেলের উপর দিয়ে তারপরে আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়ে দিব। আপনারা কিন্তু একটু অংশ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অবশ্যই পারবেন। আমি চেষ্টা করেছি ভিডিওটা বড় হলেও সবাইকে A to Z বোঝানোর। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এখন আমি দিয়ে দিলাম প্রি হিটে, মাইক্রোওয়েভ ওভেনে চলে আসলাম। তো এটার জন্য আমি কনভেকশন প্লাস মাইক্রো প্লাস কনভেকশনে দিয়ে তারপরে 150 ডিগ্রিতে দিয়ে তারপর 4 মিনিট দিয়ে দিলাম প্রি হিটে, দেখতে পাচ্ছেন। তারপর কাপকেকের মোল্ডগুলো বসায়ে কাগজের যে বোলগুলো আস্তে করে চামচের সাহায্যে আমি কিন্তু দিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন এটা উপরে না চলে আসে, কারণ এটা তো ফুলবে। তো ট্রাই করবেন অর্ধেকটা পরিমাণে যেন থাকে, মোল্ডের অর্ধেক পরিমাণে যেন থাকে। তো আমার 4টা ডিম দিয়ে মোটামুটি 16টার মতো কেক হয়েছিল। যেহেতু ডিমগুলো ছোট আর এখানে আমি ময়দাও কম ইউজ করেছি। তো এখন আমি ট্যাপ করে নিচ্ছি যাতে বাবলস না থাকে, কোনো বাতাস যেন ঢুকে থাকলে বের হয়ে আসে। তো আমি ওভেনে এসে এখন প্রিহিটটা হয়ে গেছে, তারপর আমার মোলটা দিয়ে দিচ্ছি। আবার কিন্তু আমাকে কনভেকশনে দিয়ে তারপরে 150-তে দিয়ে 20 মিনিটস দিতে হবে, তারপর স্টার্ট প্রেস করতে হবে। তারপর 20 মিনিট লাগবে আমার কেকগুলো হতে। একটা মোল্ড হতে 20 মিনিট লাগবে, যেহেতু আমি ট্রেতে দিইনি, একটা সিঙ্গেল প্লেটে দিয়েছি। 20 মিনিট পর হয়ে গিয়েছে আমার প্রথম কেক, যে মোল্ডটা দিয়েছিলাম সেটা কিন্তু হয়ে গিয়েছে।
খেয়াল রাখবেন যেন সাবধানে বের করতে হবে, হাত যেন না লাগে সেটা সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে। কেকগুলো কিন্তু মাঝখান দিয়ে ফেটে ফেটে গিয়েছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর মাঝখানে ফেটে গেলে উপরিভাগে তাহলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে আর খেতেও কিন্তু ইয়াম্মি হয়েছিল। তারপর আমি আরেকটা কেকের মোল্ড রেডি করে তারপর ওভেনে দিয়ে টাইম সেট করে দিচ্ছি। আমি চেষ্টা করছি টু জেড আপনাদেরকে দেখানোর জন্য, কোনো অংশ স্কিপ করিনি, সেই জন্য আমার ভিডিওটি লম্বা হয়ে গেছে। তো আমি এটাকে কেকগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। প্রথম পর্যায়ে যেগুলো হয়েছে এই তো দেখেন কত সহজে হাতে চলে আসছে, কিন্তু কোনো নাইফের সাহায্য নিতে হয়নি। দেখা গেছে যে পেপার মোল্ডগুলো না দিলে অনেক সময় নাইফ দিয়ে সাইড দিয়ে কেটে বের করতে হয়। তো পেপার মোল্ড দেওয়ার কারণে আমার কোনো নাইফের সাহায্য নিতে হয়নি। তো দ্বিতীয় পর্যায়ে যেটা দিয়েছিলাম এটাও কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এটাও আমি ওভেন থেকে বের করে নেব এবং আনমোল্ড করব। দেখেন সেম কিন্তু হয়েছে, মাঝখান দিয়ে ফেটে গিয়েছে। তো বারবার বলছি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। তো দেখেন আমি একটা প্লেটে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এইখানে কিন্তু কাপকেকের যে মোল্ড, পেপার মোল্ড, এটা ছাড়াও কিন্তু আমি কেক বানাইছি, ওই যে হ্যাঁ সেম ওয়েতে, শুধু আমি কাপকেকের পেপার মোল্ডগুলো দিইনি, এই আর কিছু না। তো দেখেন এটা কতটা সফট হয়েছে, দেখলে বুঝতে পারবেন। একদম সফট। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।